আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আজকে কুকিং বেসিকে আপনাদের জন্য থাকছে বাসায় কিভাবে খুব সহজে হালিম মশলা তৈরি করতে হয়। সো চলুন উপকরণগুলো দেখে নিই। আমাদের লাগবে গোলমরিচ হাফ টেবিল চামচ, এটি হচ্ছে শাহি এলাচি, এগুলা মশলার দোকানে পাবেন। লাল মরিচ 4 থেকে 5টি, শাহি জিরা 1.5 টেবিল চামচ, এটি স্টার মশলা, এগুলোও বড় ডিপার্টমেন্টাল স্টোরে পাবেন। এলাচি 4 থেকে 5টি, এটি হচ্ছে রাঁধুনি মশলা, এটি কিন্তু রাঁধুনি ব্র্যান্ডের মশলা না, এর নামই রাঁধুনি। এটি ইউজ করব 1.5 টেবিল চামচ। ধনিয়া আস্ত 1.5 টেবিল চামচ, দারুচিনি, তেজপাতা, জয়ত্রী, জয়ফল, লবঙ্গ এবং সরিষা 1 টেবিল চামচ। এই সবগুলা মশলা দিয়ে পারফেক্ট হালিম মশলা তৈরি করা যাবে। এইবার আমরা মশলাগুলোকে ভেজে নিব। প্রথমে আমরা লাল মরিচ ভাজবো। এবার দিচ্ছি দারুচিনি, স্টার মশলা, শাহি জিরা এবং জয়ফল। প্রথমে আমরা শক্ত মশলাগুলো ভেজে নিব, কারণ একসাথে দিলে বাকি মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। এইবার বাকি সব মশলা দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে 4 থেকে 5 মিনিট ভেজে নামিয়ে নিব। এখন ভাজা মশলাগুলো আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ভিউয়ার্স, আমাদের মশলা রেডি। দেখতে পাচ্ছেন খুব মিহি এবং পারফেক্ট হয়েছে। আপনি মশলা দিয়ে হালিম খাওয়ার পর বুঝবেন এইটা কতটা টেস্টি। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে হালিম মশলাটি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।